আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমরা যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। কাপ্তাই থেকে রাঙ্গামাটি যাব। তো এখন আছে হচ্ছে লালখান বাজার ক্রস করে ফ্লাইওভারে। আজকে ওয়েদারটা অস্থির, মানে বৃষ্টি আসলে একটু কষ্ট হয়ে যাবে, বাট বৃষ্টি আসলে সমস্যা নেই, বৃষ্টি পড়ার দরকার আসলে। ওয়েদারটাও সেই হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এদিকে তো সন্তু ভাই আর সন্তু ভাই ফ্রেন্ড বৃষ্টিতে ভিজতেছে। বৃষ্টিতে দেখা যাচ্ছে কিনা জানি না, মোটামুটি বৃষ্টি করতেছে ভালোই। তবে সমস্যা, এই বৃষ্টিতে সমস্যা হবে না আশা করি, ক্যামেরাটা অফ করতে হবে না। বাইক হচ্ছে দুইটাই আমাদের, আর একটা বাইক হচ্ছে সামনে আছে। তো আমরা তিনটা বাইক যাচ্ছি। আমরা আজকে ডে ট্যুর দিচ্ছি, সন্ধ্যার মধ্যেই আমরা ব্যাক করে ফেলবো ইনশাল্লাহ। কাকার হেলমেট নাই, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে। তো আমরা এখন বদ্ধহাট ফ্লাইওভার উঠতেছি। আমরা এখন কাপ্তা রাস্তার মাথা থেকে একটু সামনের দিকে আসছে। এখানে সন্ধ্যেবার ব্রেকটা একটু টাইট দিবে, এই জন্য দাঁড়াইছি আমরা। কাপ্তাই রাঙ্গামাটি বান্দরবন যাওয়ার পথে এই যে রোডটা দেখতেছেন, এই রোডটা হচ্ছে সব থেকে রিস্কি একটা রোড, কারণ এই রোডটা একদম সরু আর হচ্ছে দুই পাশের লেন। এখানে বড় বড় ট্রাক, বাস, ট্যাক্সি তো অলওয়েজ আছেই। এই যে দেখছেন ট্রাক আসতেছে একদম ছোট, এই দেখছেন আবার বাইক ঢুকে দিচ্ছে বলতে না বলতে। এই জন্য আসলে এই রোডে বেশি দুর্ঘটনা ঘটে। আসলে এই রোডটা একটু রিস্কি, তো এই জন্য আসলে সাবধানে রাইড করতেছি। আর এখানে আসলে ক্যামেরাতে কথা বলা, রাইড করা দুইটা একসাথে আসলে একটু প্যারা হয়ে যাচ্ছে, মানে রাইডে একদমই মনোযোগ হতে পারতেছি না। সো সাথেই থাকুন। ও সুন্দর যে কর্নারিং করলো। আরে বাস দুটো ওভারটেক করতে গেলে দেখছো কি ঝামেলা। আর ওভারটেকিং করার সময় তো অনেক রিস্ক, একদম সরু রাস্তা, সামনে ব্লাইন্ড জোন, কিছু দেখাও যায় না। সন্ধ্যেবার কিন্তু একটা রেকর্ড আছে বুঝছো, কোনো ট্যুরে গেলে একবার অ্যাক্সিডেন্ট করেই। ভিতরিটা বাসটাকে ওভারটেক করতে পারে কিনা। ও ভাই ওভারটেক করে দেখা দেন। তো আমাদের ভিতরি ভাই হেলমেট পরে নাই, দুঃখিত গাইজ। আপনারা অবশ্যই হেলমেট পরবেন। উনি আসলে এখানকার লোকাল, সেজন্য আসলে হেলমেট ইউজ করানো সম্ভবত, বাট হেলমেট ইউজ করা অনেক জরুরি। আমাদের সন্ধ্যে হতে পারছে না, সন্ধ্যে ভাই এখনো বাসের পিছনে আছে, বাট বাসটা কোনোভাবে আমাদেরকে সাইড দিচ্ছে না, কোনোভাবেই সাইড দিচ্ছে না। আমরাও সাবধানতার সাথে যাচ্ছি। বাসটা ওভারটেক করতে হবে আমাদেরকে। সামনে বসে একটা বাস আছে, সিট পারতাম বাটে জড়োটা। অবশেষে বাসটাকে ওভারটেক করতে পারলাম। ভাই অন্য একটা পয়েন্টে যাই, অন্য একটা পয়েন্টে যাই। ওরা দেখে না তাই? যাও তাহলে। এক গিয়ারে উঠতেছি অনেক উপরে। অনেক খারা লিওন নিয়ে আসলাম। ও মাই গড, অনেক খারাপ।
তো স্বাগতম জুমকিং ইকো রিসোর্ট। নামো। আপনারা দেখছেন গাইজ অনেক ভয়াবহ পাহাড়ি রাস্তা, রাঙ্গামাটির ভিতর দিয়ে আসছি আমরা, অফরোডিং করতেছি। আমাদের সাথে আছে সন্তু ভাই, হুদা ভাই আর অনেকে। আমরা 3টা বাইকে আসছি। একদম দেখছেন নিচে একদম খাদ, একটু 19-20 হলে খাদে পড়ে যাব। এখানে অনেক আম গাছ, বাট আম দেখছি না। অনেক ভয়াবহ অবস্থা, উপরে অনেক আম দেখা যাচ্ছে। অনেক কঠিন এখানে। আসলে বৃষ্টি পড়লে আমরা আসলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টি পড়লে হচ্ছে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। শুটিং করছি আমরা অনেক। অনেক কঠিন। রাঙ্গামাটি পাহাড়ের কোলে চলে আসছি। পিলিয়ন নামাও, পিলিয়ন নামাও, পিলিয়ন নামাও। ঠিক আছে, হ্যাঁ ভাই, একটা যেতে হবে। অফরোডিং অনেক হার্ড। দেখছেন পাহাড়ের অবস্থা, দুই পাশে খাদ, মানে বালু। দেখছেন গায়ের ধুলাবালির মধ্যে আমরা কি করতেছি, আমরা পিলিয়নকে নামাই দিচ্ছি বারবার। এমন উঁচু উঁচু পাহাড়ে যাচ্ছি, পিলিয়ন নামাই দিচ্ছি। টাঙ্গাইল থেকে আগত বড় ভাই, তাকেও নামাই দিচ্ছি আমরা, কাউকে মানতেছি না। এই যে আমাদের বড় ভাই, সবাইকে নামাই দিয়ে আমরা যাচ্ছি একা একা। ভাত খাবার এরকম খেললে কেমনে? ভাই তো ঘুরে তোরা খেলে। আমরা এখন হচ্ছে গাংপার, অনেক জোস একটা রিসোর্ট রাঙ্গামাটির ভিতরে। এখানে আসলে আমরা এখন লাঞ্চের পর ফুটবল খেলতেছি। অনেক আম আছে এখানে, ইচ্ছেগুলো খাইতে পারবেন, সমস্যা নাই। ব্রো এখানে একটা শর্ট হচ্ছে ফুটবলের। ও গেছিল ভাই। এখানে আমরা আলু ভর্তা, সবজি, ডাল এগুলো খাইছি। চিকেন টিকেন ছিল না, কারণ আমরা আগে থেকে অর্ডার করতে পারিনি। তো যারা আসবেন তারা অবশ্যই আগে থেকে অর্ডার করে রাখবেন। গাংপার রাঙ্গামাটি রিসোর্ট। অনেক আম দেখছেন এখানে, আমার ফুল গাছ আছে অনেক। বড় ভাইরা ফুটবল খেলতে খেলতে হাঁপে গেছে গাইস। লাঞ্চে পরে তারা ওরা খেলছে এখন। আম গাছ দেখছেন, লিচু গাছ দেখছেন। এটা হচ্ছে ওনাদের পুরোটা রিসোর্ট। এখানে আসলে এটা হচ্ছে লেক, পাশে হচ্ছে ওনাদের ক্যাম্পিং থাকে, বাট আজকে নেই কারণ হালকা হালকা বৃষ্টি ছিল। এই জন্য হচ্ছে আম দেখছেন, এই জন্য হচ্ছে আজকে তাঁবুগুলো সরাই ফেলছে। এখানে ক্যাম্পিংয়ের জন্য তাঁবু থাকে অলওয়েজ। এই যে এখানে অনেক বাইকাররা আসছে, আর এই যে জায়গাটাতে তাঁবু থাকে সবসময়, ওটা এখন তুলে ফেলছে। আর বাইরে কিছু তাঁবু আছে, আপনাকে দেখাবো একটু পরে। বড় বড় আম এখানে। এই জায়গাটাতে তাঁবু ছিল, আমরা গতবার এসে পাইছিলাম, বাট এবার হচ্ছে ওনারা বৃষ্টির জন্য তুলে ফেলছে। আর কেউ যদি থাকতে চায় অবশ্যই ভিতরে থাকতে পারে রিসোর্টে।
বাইরের দিকে আরও জোস, আমি আপনাদের একটু করে দেখাবো। গাংপার হচ্ছে রাঙ্গামাটি যাওয়ার পথে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে আসলে কাউকে বললেই দেখাই দিবে গাংপার রিসোর্টটা কোথায়। তো আপনারা চাইলে আসতে পারেন, এটা অনেক সুন্দর একটা জায়গা, আর এবার খাবারের মান অনেক ভালো। আমরা যাই খাইছি সবই মজা লাগছে আমাদের কাছে অনেক। আসলে খাওয়ার সময় এত ক্ষুধার্ত ছিলাম যে এগুলো ভিডিও করতে পারিনি। খুব মজা ভাই। খাওয়াগুলো কেমন ছিল? কি যে একটা টেস্ট লাগতেছে ভাই। কি খাইছো ভাইয়া? না এগুলো পাওয়া যাবে না। কি খাইছো? এটা সিক্রেট। ভাই হুড়া ভাই, খাওয়া কেমন ছিল? ভাই জোস ছিল, কঠিন ছিল কিন্তু। অনেক জোস। 3 প্লেট খেয়েছো না? পাহাড়ি গা, হ্যাঁ 3 প্লেট। ভাইয়া খাবার কেমন ছিল? খাবার ভালো ছিল ভাই, অসাধারণ। অসাধারণ। ভাই কি অবস্থা আপনার? হোমমেড ফ্রেশ, একদম ফ্রেশ। বিশেষ করে এইটা ভালো লাগছিল, লেকের চিংড়িটা। লেগে চিংড়ি দিয়ে আমরা সবজি খাইছি, খুব মজা ছিল। আলু ভর্তা, ডাল, ডিম ভাজি। এখন আমরা হচ্ছে গাংপার থেকে চলে যাচ্ছি। এখানে পরিবেশ অনেক সুন্দর, প্রাকৃতিক রিসোর্ট পুরাই। তাবু আছে, এখানে চাইলে থাকতে পারবেন আপনারা। গাংপারে অনেক জোস, ফ্যানের ব্যবস্থা আছে গরমের জন্য। তো চলে যাচ্ছি আমরা এখন। যারা আসলে গাংপারে আসতে চান তারা অবশ্যই গুগলে সার্চ করবেন গাংপার রাঙ্গামাটি, তাহলে ওনাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর যারা এখানে লাঞ্চ করবেন তারা অবশ্যই আগে থেকে জানাবেন আর কি। ভাই একটা ছবি তুল। তো আপনারা গাংপার আসলে অবশ্যই দাদাকে পেয়ে যাবেন। দাদা আপনার নামটা? আপনি অবশ্যই ওনাকে পেয়ে যাবেন এখানে আসলে। অনেক সুন্দর আপ্যায়ন ওনাদের। চলে আসছি রাঙ্গামাটির পয়েন্ট, এটাতে এখন ছবি তুলবো আমরা। গাড়ি গাড়ি এই আসো না।